দীর্ঘ অনেকক্ষণ পর এত জ্যাম ভিড় রাস্তা, অবশেষে এখন আমরা যানমুক্ত হয়ে এগিয়ে চলেছি। এই নতুন রাস্তাগুলো খুব ভালো হয়েছে। চলো এগিয়ে চলি আরো। চলো তোমাদের দেখানো যাক গরিবের হাওড়া ব্রিজ দেখতে কেমন। এই দেখো, এটা হলো গরিবের হাওড়া ব্রিজ। আমরা এখন তিস্তা নদীর ব্রিজের উপরে, দেখতেই পাচ্ছ চারিদিকে তিস্তার পুরো জল একবারে ভর্তি। সব সময় এখানে জল থাকে প্রচণ্ড। আর তিস্তা এখন দুটো ব্রিজ হয়েছে, মানে দেখতে এখন খুব সুন্দর, আর রাস্তার ভিউস অসাধারণ গাইস। বন্ধুগণ, রাতে যখন বাড়ি আসার পথে এইসব দৃশ্য, তো সারাক্ষণ মানে আমি তো গাড়ি চালাচ্ছিলাম, তো আমার ক্যামেরাম্যান ছিল গোবিন্দ, আমার প্রিয় বন্ধু। তো তার সঙ্গে আজকে সারাদিনের রাইড। তো তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো